Hey, what's up guys? It's me Mahin and welcome to Mahin Production. Alright guys, so it's me Mahin. If you're new to this channel then welcome to Mahin Production. So আমি আমার নিজেকে introduce করি. So it's me Mahin and there is my bro. ও ক্যামেরা ধরে আছে. So his name is Ruhin. We're gonna show him later. Just a side part actor, you know, character. But আমি হচ্ছে main part এই vlog-এ. So আমাকে তোমরা চিনে রাখো এখন. So guys, আজকে হচ্ছে July 3rd এবং কালকে হচ্ছে July 4th আর July 4th হচ্ছে আমেরিকার Independence Day. So আজকে আমরা যাব July 3rd fireworks দিতে যাব একটা পার্কে. ওই পার্কের নাম হচ্ছে অ্যান্থেম পার্ক। সো ওই পার্কে আমরা এখন যাবো। সো মূলত আজকের ব্লগটা হচ্ছে ওই ফায়ারওয়ার্ক দেখবো। তারপর পার্কটা হচ্ছে একটা পাহাড়ি এলাকার ভিতরে ওইরকম জায়গায়, মরুভূমির মতো জায়গায়। সো জায়গাটা অনেক জোস, আমি ইন্টারনেটে দেখছি জোস, অনেক ভিউটা জোস। আর আশা করি তোমরা সবাই, আমি জানি না ব্লগটা সুন্দর হবে নাকি, বাট আজকে সকালে আমরা সানরাইজ ব্লগ করেছি সাউথ মাউন্টেনে। সো ওই ভিডিও আমরা দুই দিন পর দেবো। ওই ভিডিওর কথা এখন না বলি বিকজ এখন আমরা যাবো ফায়ারওয়ার্ক দেখতে। সো তোমাদের সবাইকে দেখাবো ওই পার্কটার, পার্ক এনভায়রনমেন্ট, তারপর ফায়ারওয়ার্ক, কত মানুষ, ওখানে অনেক মানুষ আছে, ইন্টারনেটে দেখাচ্ছে ওটা বিজি জায়গাটা। সো গাইস, আমি আশা করছি, আমি জানি না ব্লগটা ভালো হবে নাকি, বাট আমি আমার বেস্ট ট্রাই করবো। আমি আশা করছি যে তোমরা সবাই এন্টারটেইন হবা এই ব্লগ থেকে আর কিছু শিখতে পারবা। সো এখন 8:23 বাজে, ফায়ারওয়ার্ক স্টার্ট হবে 9:30টার সময়, অ্যাপ্রক্সিমেটলি 1 ঘন্টা লাগবে যেতে। এখন বেশি কথা না বলে আমরা এখন রাস্তায় যাই। রাস্তায় থাক নাইট রোড ভিউ, আশা করি মজা হবে। সো লেটস গো। You do a lot of talking, nigga, not me. Do a lot of walking, nigga, that's me. Finna open up a morgue, got this damn beat. Chopper with the sword, Game of Thrones 2, 2, 3. আমরা কোনো পার্কিং স্পট পাই না, তার জন্য আমাদের রাস্তার পাশে গাড়ি পার্ক করতে হচ্ছে এখন। ওখানে অনেকগুলো অলরেডি ফায়ারওয়ার্ক হচ্ছে অলরেডি ওখানে। সো গাইজ, আমরা এখন আসছি, জানি না কোথায় আসছি, আমরা হাঁটছি আমরা রাস্তার সামনে দিয়ে। সো গাইজ, তোমরা দেখাই।
কারণ এখানে সবাই খেলাখেলি করছে আর অ্যাপ্রক্সিমেটলি 15 মিনিট পরে ফায়ার ওয়ার্ক হবে। সো গাইস এটা অনেক বড় জায়গা, এখানে প্রত্যেক বছর এখানে ফায়ার ওয়ার্ক হয়, প্রত্যেক বছর সো গাইস আমরা 15 মিনিট ধরে হাঁটছি আর আমরা গাড়ি এমন জায়গায় রাখছি যেখানে নো পার্কিং লেখা, বাট ওখানে সবাই গাড়ি রাখছে। সো আমরা ওখানে গাড়ি রাখছি, এখানে পুলিশ ইউজ করবে না বিকজ আজকে অনেক ভিড়। আমি গ্যারান্টিড অনেক বড় একটা ফায়ারওয়ার্ক হবে। আমি অনেক এক্সাইটেড বিকজ এটা প্রথমবার আসছি, মানুষে ভর্তি। ওয়াও, জাস্ট ওয়াও। আমি ক্যামেরা ধরে আছি, সবাই তাকায় আছে আমার দিকে, আমি মনে হচ্ছে আমি স্টেজ দাঁড়ায় আছি। সো গাইস চেক দিস আউট। ওয়াও, এখানে বেশি মানুষ নাই, বাট আমি তোমাদের অন্য একটা জায়গায় নিয়ে যাবো যেখানে অনেক মানুষ আছে। সো লেটস গো। সো গাইস এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ফ্যামিলি গেট টুগেদার জন্য। ফ্যামিলি, এখানে বাচ্চাদের প্লে গ্রাউন্ড আছে, মোস্টলি বাচ্চাদের জন্য, বাট এখানে ফ্যামিলি সবাই মিলে আসে, মোস্টলি 95% ফ্যামিলিদের জন্য। মানে গেট টুগেদার ফায়ারওয়ার্ক দেখবে সবাই মিলে বসে। এখানে কোনো এখানে জাস্ট ফিল্ডের মধ্যে একটা মাঠের মধ্যে সবাই বসে ফায়ারওয়ার্ক দেখছে সবাই, বাট আমরা লেট করে আসছি, সো আমাদের দাঁড়ায় দেখতে হবে। ইয়া, সো ওয়েট করি, চলো। A little longer than a few minutes later. সো গাইস আমাদের 5 মিনিট বাকি আছে। গাইস আর মাত্র 5 মিনিট বাকি আছে, আর ওই সম্পূর্ণ মাঠে হচ্ছে ফায়ারওয়ার্ক হবে। ওয়াও গাইস, অন্ধকার হয়ে গেছে, এখন শুরু হবে। গাইস এখন অন্ধকার, সব অন্ধকার গাইস। জাস্ট গাইস আই ক্যান ওয়েট। রিন তুমি কই? এখন ওয়াও গাইস চেক দিস আউট। Wow. Oh. Wow. Wow. Whoa. Guys, Jaws. Just Jaws. Guys, he's FaceTiming his mom. Wow, wow. Wow, whoa. Wow. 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 Wow.
Yes! Oh my God! Wow! So guys, আমাদের ফায়ারওয়ার্ক শেষ, জোশ ছিল, মাইন্ড ব্লোয়িং ছিল, অসম্ভব সুন্দর ছিল। আর কি আছে, আর কোনো সিনেমাস পাচ্ছি না। As you guys can see, রাস্তায় অসম্ভব ট্রাফিকে ভর্তি। This is how we start the car when এটা যেটা আমেরিকা ডান দিকে বাম দিকে ড্রাইভার সিট। ওকে, এখন আমার যেতে হবে ব্রো। আমি যদি এখন দরজা খুলতাম, মানুষ আমার হর্ন মারতো আর হর্ন মেরে অবস্থা খারাপ করে ফেলতো, কারণ আমাদের সামনে একটা গাড়ি ছিল, ড্রাইভার দরজা খুলছে বাম দিকে আর এখানে সব গাড়ি সোজা যায়, মানুষ হর্ন মারামারি শুরু করছে, চিল্লাচিল্লি শুরু করছে। তো আমি একটু প্যারা নিতে চাই না, সো লেটস গো গাইস। এখন রাস্তা কেমন ট্রাফিক, কিছু কথা না বলে, ওকে। So thank you so much guys for watching this video. Like me, আমি পার্সোনালি অনেক এনজয় করছি বিকজ এটা আমার প্রথমবার ফায়ারওয়ার্ক দেখা, আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ফায়ারওয়ার্ক দেখা। তো গাইস, আমরা ফাইনালি বাসায় আসছি, এখন রাত 11টা বাজে। সো আমরা ওখান থেকে রওনা দিচ্ছি 10:30। আলহামদুলিল্লাহ আধা ঘন্টায় বাসা পৌঁছে গেছি। সো তোমাদের কেমন লাগলো রেট আউট অফ 10 কমেন্টে এখনই জানাও। তো শুধু আমি না, তোমাদের কেমন লাগলো আমি সেটা জানতে চাই। এন্ড যদি তোমার এই ভিডিও ভালো লাগে থাকে, প্লিজ তোমার অন্য ফ্রেন্ডের সাথে শেয়ার করে থাকো, কারণ তারাও এই ভিডিওটা পছন্দ হয়ে থাকতে পারে। লাস্টের এন্ডিংটা অনেক জোশ ছিল, তারপর জাস্ট ওভারঅল everything it was 10 out of 10. I would give 10 out of 10. So what do you guys think? Let me know in the comment below, and please, if you guys have enjoyed it, please subscribe and then share with your friends. I'll see you guys next time. Be happy, be safe. Allah Hafiz.